আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসছি এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের একটি চার্জার। তবে এটা নিয়ে কয়েকজন প্রশ্ন করছিলেন যে ভাই আপনি অ্যালুমিনিয়ামের রেগুলেটরের তারগুলো আপনি কিভাবে ঝালাই করে থাকেন সেটা একটু দেখাবেন। তবে যাই হোক, আজকে আপনাদেরকে আমি দেখাই। এটা হচ্ছে আমাদের গাড়ির যে ওয়ারিং তার, এই ওয়ারিং তার আমরা ইউজ করে থাকি। এই ওয়ারিং তার যখন নেবেন, খুলে নেওয়ার পরে তারপরে আমরা এখানে এটা পেঁচিয়ে নেব। তো পেঁচিয়ে নেওয়ার পরে আমরা এটা সোল্ডারিং করে আপনাদেরকে দেখাই দিব। আশা করি এটা দেখার পরে আপনারা বুঝতে পারবেন। তবে এটা লাগানোর সময় অবশ্যই এই তারটা এভাবে খুলে নেবেন, তাহলে আপনাদের লাগানোটা খুব সুবিধা হবে। দেখতেই পারলেন আমি এটা কতই ইজি ভাবে এটা লাগাই ফেললাম। তবে আপনারাও ঠিক সেম কোয়ালিটি নিয়েই কাজ করবেন, সেম ভাবেই লাগানোর চেষ্টা করবেন। আশা করি সবাই বুঝতেই পারছেন আমি কি করতেছি এখানে। তবে আমি এগুলি আগেই দেখেন, এগুলি সবগুলোর মধ্যে আমি তারগুলো পেঁচিয়ে নিছি। এখন আমি এটা সোল্ডারিং করে দেখাই এটার মধ্যে আমি রাংটা আটকাই। আপনারা আশা করি দেখলে অনেকটাই বুঝতে পারবেন। তবে যারা এরকম ইলেকট্রিক কাজ করেন, আমি মনে করি তাদের জন্য এই ভিডিওগুলো অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এখানে রাংটা লাগাই নিতেছি। ইজি ভাবে আমাদের রাং কিন্তু লেগে যাইতেছে। আশা করি আপনারা এটা দেখলে আর কোনোদিন অ্যালুমিনিয়ামের ঝালাই নিয়ে আপনাদেরকে আর কোনো টেনশন করতে হবে না। তবে এইটা আমি 1 নাম্বার, দেখেন কত সুন্দরভাবে ইজি ভাবে আমি এটা ঝালাই করলাম। আর এত সুন্দর এটার ঝালাইটার মানে হলো সেটা বলে বুঝাইতে পারবো না। তবে আপনারাও অবশ্যই এভাবে করে দেখবেন। এখন আমরা 1 নাম্বারটা বাদ, এখন আমরা 2 নাম্বারটা নিব। তবে 2 নাম্বারটা নেওয়ার পরে আমরা এখানে যখন আবারও দেখেন 2 নাম্বারটা আমরা যখন সোল্ডারিং করব, আমাদের তামার মতো এগুলি কিন্তু সোল্ডারিং হবে। তামার আমরা যেভাবে আমরা যখন সোল্ডারিং করি ঠিক সেম ভাবে আমাদের এগুলিও সোল্ডারিংটা পারফেক্ট মতো হবে। আশা করি বুঝতেই পারলেন। ঠিক এইভাবে আমরা সোল্ডারিং করে নেওয়ার পরে আমরা রেগুলেটর লাগিয়ে থাকি। তবে রেগুলেটরও আমি আপনাদেরকে একটা বুঝাই দিতেছি। এই আমরা রেগুলেটরে আমরা লাগিয়ে থাকি। তবে আমি 1 নাম্বার থেকে আপনাদেরকে একটা লাগিয়ে দেখাই। আশা করি বুঝতেই পারলেন। আমরা 1 নাম্বার থেকে একটা লাগিয়ে দেখাই আপনাকে। তবে অ্যালুমিনিয়ামের চার্জার ঝালাই করা কিন্তু একদম সহজ। কিন্তু আমার মতো যদি এইভাবে আপনারা তামার তার এইভাবে পেঁচিয়ে নিতে পারেন প্রতিটা তারে, তাহলে খুব সহজেই আপনারা ঝালাই করতে পারবেন। তবে এই যে এটা হচ্ছে 1 নাম্বার, এইটা আমরা এখন ঝালাই করব। এতে আপনাদের রাঙ্গও লাগবে অনেক কম, বেশি রাঙ্গের আপনাদের প্রয়োজন নাই। আর অ্যালুমিনিয়ামের তারে ডাইরেক্টলি ঝালাই দিতে গেলে অনেক তারই লাগে। আশা করি বুঝতেই পারলেন। ঠিক এইভাবেই আপনারা ঝালাই করে দেবেন। আশা করি খুব পারফেক্ট, খুব সুন্দর চলবে চার্জারটা। এইভাবেই আমি সবগুলোতেই একটা একটা করে আমি রেগুলেটরটা লাগাই ফেলবো। আশা করি আপনারা বুঝতেই পারছেন। আর সবাই আমার চ্যানেলটার পাশে থাকবেন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।